হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম টু গাইডেন্স গুরু ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আমরা আপকামিং রেলওয়ে এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছি। সামনে রয়েছে এনটিপিসি সিবিটি 2, এনটিপিসি সিবিটি 1 এর কিন্তু রেজাল্ট অলরেডি দিয়ে দিয়েছে এবং গ্রুপ ডিও কিন্তু আসতে চলেছে। তো এনটিপিসি সিবিটি 2 এর যে ডেটটা আপাতত দেওয়া হয়েছে সেটা হলো 14 থেকে 18 ফেব্রুয়ারি, যদি না কোনো রকম কিছু প্রবলেম হয় তো। এবং গ্রুপ ডির যে ডেটটা রয়েছে সেটা হলো 23 ফেব্রুয়ারি থেকে শুরু হবে। তো আজকে আমরা সেট নাম্বার 16 করব এবং প্রতিটা সেটের মাধ্যমে আমরা 30টা করে গুরুত্বপূর্ণ টপ এমসিকিউ জেনারেল অ্যাওয়ারনেস এর উপর থেকে করে ফেলছি। তো চলো শুরু করা যাক। আজকের সেট নাম্বার 16 কি কি প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো দেখে নেওয়া যাক। তো তার আগে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা, রেলওয়ে গ্রুপ ডি 2022 কে টার্গেট করে একটা সম্পূর্ণ ফুল কোর্স লঞ্চ করা হয়েছে আমাদের গাইডেন্স গুরুর উপর থেকে। দেখো এখানে সম্পূর্ণ চ্যাপ্টার ভিত্তিক ভিডিও, চ্যাপ্টার ভিত্তিক পিডিএফ, হ্যান্ড রিটেন নোটস, উইকলি লাইভ ক্লাস, 100% কোর্স সম্পূর্ণ হবে এবং ডাউট ক্লিয়ারিং ক্লাসের সাথে সাথে মক টেস্ট তোমরা সাপোর্ট পাবে। প্রাইস মূল্য মাত্র 499 টাকা এবং সব থেকে ভালো ব্যাপার সম্পূর্ণ বাংলা ভাষা এটা তোমরা পাবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেইখান থেকে তোমরা এই ব্যাচ কোর্সে ভর্তি হয়ে যাও। তো চলো শুরু করা যাক। আজকের ক্লাস কি কি প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো দেখে নেওয়া যাক। দেখো প্রথম প্রশ্ন 1 নম্বর, আলেকজান্ডার ভারতে আক্রমণ করেছিলেন তখন মগধের রাজা কে ছিলেন? আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেছিলেন তখন মগধের রাজা কে ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ধননন্দ। আলেকজান্ডার কবে ভারত আক্রমণ করেছিলেন? তিনি আক্রমণ করেছিলেন 326 খ্রিস্টপূর্বাব্দে ভারত আক্রমণ করেছিলেন। ওকে, নেক্সট 2 নম্বর প্রশ্ন, হর্ষবর্ধন কোন রাজবংশের রাজা ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, পুষ্যভূতি। পুষ্যভূতি বংশের রাজা ছিলেন হর্ষবর্ধন। হর্ষবর্ধনের উপাধি কি ছিল? উপাধি ছিল শিলাদিত্য। শিলাদিত্য। ওকে, নেক্সট 3 নম্বর দেখো, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা ছিলেন নিচের কোন রাজা? তো রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা ছিলেন অপশন বি, দন্তি দুর্গ। দেখো ডিটেলসে, 8ম শতাব্দীর মধ্যভাগে দাক্ষিণাত্যে চালুক্য শক্তি ধ্বংস করে দন্তি দুর্গ রাষ্ট্রকূট সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। হায়দ্রাবাদের ওসমানবাদ লট্টরের দন্তি দুর্গ পরিবারের আদি বাসভূমি ছিল। আনুমানিক 625 খ্রিস্টাব্দে তারা বেরারের ইলিশপুরে আগমন করে এবং সেখানে একটি ক্ষুদ্র রাজ্য স্থাপন করে। কয়েক শতাব্দী তারা চালুক্যদের অধীন হিসাবে রাজ্য শাসন করতে থাকে। দন্তি দুর্গের পরবর্তী রাজা প্রথম কৃষ্ণের সময় ইলোরার বিখ্যাত কৈলাসনাথের মন্দির নির্মিত হয়েছিল। তো এখান থেকেও প্রশ্ন আছে, দন্তি দুর্গের পরবর্তী রাজা প্রথম কৃষ্ণের সময় ইলোরার বিখ্যাত কৈলাসনাথ মন্দির নির্মিত হয়েছিল। ওকে, এই পয়েন্টটাও কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট 4 নম্বর প্রশ্ন দেখব। দেখো, মহাপদ্মনন্দকে একরাট বলা হতো। একরাট বলতে বোঝায়, অ্যাকচুয়ালি মহাপদ্মনন্দর উপাধি ছিল একরাট। তো এই একরাট কথাটির অর্থ কি? তো 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, একমাত্র রাজা। একমাত্র রাজা বলা হতো মহাপদ্মনন্দকে। দেখো, মহাপদ্মনন্দ নন্দ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। একরাট পুরাণে উল্লেখিত একটি নাম, এর অর্থ হলো একমাত্র রাজা। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, আমাদের গাইডেন্স গুরুর পক্ষ থেকে তোমাদের জন্য 2021 সালের সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে একটি ইবুক লঞ্চ করা হয়েছে, যেখানে তোমরা সম্পূর্ণ 12 মাসের জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। এখানে রয়েছে 2500 এমসিকিউ, সম্পূর্ণ কি বাংলা ভাষাতে। ওকে, তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে খুবই স্বল্প মূল্যে এটা পারচেস করে নাও এবং এই ইবুকটা যদি তোমরা ফলো করো 95% নম্বর তোমরা কিন্তু হুবহু কমন পাবে কারেন্ট অ্যাফেয়ার্সের সেকশন থেকে। ওকে, এবং আপকামিং এনটিপিসি গ্রুপ ডি এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা তো রয়েছে মেন, এবং অন্যান্য সকল পরীক্ষা সেগুলোর জন্য কিন্তু এই কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটা কিন্তু একদমই গুরুত্বপূর্ণ। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে পারচেস করে নাও। অলরেডি কিন্তু অনেক সংখ্যক স্টুডেন্ট এটি পারচেস করে নিয়েছে। ওকে, এবং সামনেই যাদের পরীক্ষা রয়েছে তারা কিন্তু এখন থেকেই প্রস্তুতি নাও। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, 4টে আমরা ইতিহাস থেকে প্রশ্ন করলাম, 5 নম্বর থেকে আমরা জিওগ্রাফির প্রশ্ন করব। দেখো, কাবেরী নদীর একটি বিখ্যাত জলপ্রপাত হলো নিচের
কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, শিব সমুদ্রম হলো কাবেরী নদীর একটি বিখ্যাত জলপ্রপাত। 6 নম্বর প্রশ্ন, মরু অঞ্চলের মাটির অপর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, সিরোজেম হলো মরু অঞ্চলের মাটির অপর নাম। 7 নম্বর প্রশ্ন দেখো, ভারতের মৃত্তিকা গবেষণাগার রয়েছে নিচের কোন স্থানে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, দেরাদুনে। নেক্সট 8 নম্বর প্রশ্ন দেখো, চারনোজেম মাটির অপর নাম কি? তো চারনোজেম মাটির অপর নাম হলো অপশন সি, কৃষ্ণ মৃত্তিকা। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন থেকে আমরা ঢুকে পড়লাম পলিটির উপর। কি বলছে 9 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান ভারতবর্ষকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে বর্ণনা করে, অর্থাৎ এই ধর্মনিরপেক্ষ কথাটির অর্থ কি? তো 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশন বি, রাষ্ট্র ধর্মকে নাগরিকের ব্যক্তিগত ব্যাপার বলে মনে করে এবং ধর্মের ভিত্তিতে কোনো রকম বিচার ভেদ করে না রাষ্ট্র, এটাই হলো ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, সংবিধানের মুখবন্ধ ভারতকে বর্ণনা করেছে কি রূপে? মুখবন্ধ অর্থাৎ প্রস্তাবনা বা আমরা যেটাকে প্রিয়াম্বেল বলে জেনে থাকি, প্রিয়াম্বেল। ওকে, তো 10 নম্বর প্রশ্নের কোনটা সঠিক উত্তর হয়ে যাবে? তো 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, সার্বভৌম, সমাজবাদী, ধর্ম নিরপেক্ষ, গণতান্ত্রিক এবং সাধারণতন্ত্র, এই রূপে আমাদের প্রস্তাবনা আমাদের ভারতকে বর্ণনা করে। 11 নম্বর প্রশ্ন দেখো, সমাজবাদী এবং ধর্মনিরপেক্ষ এবং একতা ও ঐক্যবদ্ধ, এই ভাষাগুলো যেগুলোকে ইংরেজিতে আমরা সোশ্যালিস্ট, সেকুলার অ্যান্ড দ্য ইউনিটি অ্যান্ড ইন্টিগ্রিটি অফ নেশন, এই শব্দগুচ্ছ কততম সংবিধান সংশোধনের মাধ্যমে সংযুক্ত করা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা কিন্তু। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। এটি হয়েছিল 1976 সালে এবং 42তম সংবিধান সংশোধনীটাকে বলা হয়ে থাকে মিনি কনস্টিটিউশন বলা হয়ে থাকে, কেননা এখানে প্রচুর পরিমাণে চেঞ্জ করা হয়েছিল। নেক্সট 12 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের মুখবন্ধের লিবার্টি, ইকুয়ালিটি অ্যান্ড ফ্রেটার্নিটি এর ধারণার উৎস নিচের কোন দেশ? অর্থাৎ লিবার্টি, ইকুয়ালিটি এবং ফ্রেটার্নিটি এই শব্দগুচ্ছগুলো নিচের কোন দেশের বিপ্লব বা স্বাধীনতার উপর থেকে নিয়ে আসা হয়েছে? তো 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ফ্রান্সের বিপ্লবের উপর থেকে এই ধারণাগুলো নিয়ে আসা হয়েছে আমাদের সংবিধানে। নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন, মা শব্দটির প্রতিধ্বনি শোনার ন্যূনতম দূরত্ব এক্স মিটার হলে বাবা শব্দটির প্রতিধ্বনি শোনার ন্যূনতম দূরত্ব কত হবে? খুব ট্রিকি প্রশ্ন, আমরা সায়েন্সের মধ্যে ঢুকে পড়লাম কিন্তু ফিজিক্সের সাউন্ডের উপর থেকে প্রশ্ন। তো মা শব্দটার প্রতিধ্বনি শোনার দূরত্ব যদি এক্স মিটার হয়, তাহলে বাবা শব্দটির প্রতিধ্বনি শোনার দূরত্ব হবে দেখো অপশন বি, 2x। কেন? এখানে দেখো মা একটা সিলেবেল আর বাবা এটা হচ্ছে দুটো সিলেবেল, তো সেই জন্য এটা 2x মিটার কিন্তু প্রতিধ্বনি শোনার ন্যূনতম দূরত্ব হবে। নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন, কামানের ঝলক দেখার 6 সেকেন্ড পরে তার প্রতিধ্বনি শোনা গেল। শব্দের বেগ 340 মিটার পার সেকেন্ড হলে কামান থেকে শ্রোতার দূরত্ব কত হবে? এরকম অঙ্ক কিন্তু এনটিপিসিতে পড়তে পারে। তো কামানের ঝলক দেখার 6 সেকেন্ড পর প্রতিধ্বনি শোনা গেল, তো শব্দের বেগ 340 মিটার পার সেকেন্ড হলে কামান থেকে শ্রোতার দূরত্ব কত? তো এস অর্থাৎ স্মরণ, ঠিক আছে, এস অর্থাৎ স্মরণ ইকুয়াল টু ভেলোসিটি ইন্টু টাইম, ঠিক আছে, বা তোমরা এটাকে ডি হিসাবে লিখতে পারো, ডিস্টেন্স, ঠিক আছে, ডিস্টেন্স ইকুয়াল টু ভিটি, স্পিড ইন্টু টাইম। তো এখানে ভি কত রয়েছে? ভি অর্থাৎ বেগ হচ্ছে 340 মিটার পার সেকেন্ড এবং টাইম কত রয়েছে? 6 সেকেন্ড। ওকে, তো
তো সেকেন্ড এখান থেকে কেটে যাবে আর 6 34 গুণ হয়ে যাবে, তো হয়ে যাবে 2040 মিটার। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি 2040 মিটার। নেক্সট 15 নম্বর প্রশ্ন, ভোল্ট মিটারের পরিমাপের পাল্লা বৃদ্ধি করতে যন্ত্রের কুণ্ডলীর সঙ্গে যুক্ত করা হয় নিচের কোনটিকে? ভোল্ট মিটারের পরিমাপের পাল্লা বৃদ্ধি করতে যন্ত্রের কুণ্ডলীর সঙ্গে যুক্ত করা হয় নিচের কোনটিকে? তো 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, শ্রেণী সমবায়ে রোধের মান বৃদ্ধি করতে হয়। ওকে, তো শ্রেণী সমবায়ে রোধের মান বৃদ্ধি করলে ভোল্ট মিটারের পরিমাপের পাল্লা কিন্তু বৃদ্ধি অটোমেটিক হয়ে যাবে কুণ্ডলীতে। নেক্সট 16 নম্বর প্রশ্ন দেখো, কোনটি সালফাইড আকরিক? নিচের কোনটি একটি সালফাইড আকরিক? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, জিঙ্ক ব্লেন্ড। জিঙ্ক ব্লেন্ড হলো একটি সালফাইড আকরিক। নেক্সট 17 নম্বর প্রশ্ন, কার্বন ব্ল্যাক তৈরিতে যে হাইড্রোকার্বনটি ব্যবহৃত হয় সেটি হলো নিচের কোনটি? এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের এনটিপিসির জন্য। কার্বন ব্ল্যাক তৈরি করতে কোন হাইড্রোকার্বন ব্যবহার করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, মিথেন। মিথেনের অপর নাম কি? মার্স গ্যাস, যার সংকেত CH4। 18 নম্বর প্রশ্ন, কোনটি জৈব ভঙ্গুর পলিমার নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, টেফলন। টেফলন হলো একটি অজৈব পলিমার এবং এটা কিন্তু কৃত্রিম ভাবে তৈরি করা হয়ে থাকে। বাদবাকি প্রোটিন, সেলুলোজ, স্টার্চ এগুলো কিন্তু জৈব অর্থাৎ অর্গানিক এবং প্রাকৃতিক সব পলিমার। নেক্সট 19 নম্বর প্রশ্ন দেখো, হট ডাইলিউট স্যুপ কথাটি প্রথম কোন বিজ্ঞানী ব্যবহার করেন? হট ডাইলিউট স্যুপ এই কথাটি নিচের কোন বিজ্ঞানী প্রথম ব্যবহার করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, হ্যালডেন। নেক্সট 20 নম্বর প্রশ্ন, ব্যাকটেরিয়া কে আবিষ্কার করেন? এই প্রশ্নটা কিন্তু অনেকবারই পরীক্ষা এসেছে এবং এনটিপিসির জন্য গুরুত্বপূর্ণ। তো ব্যাকটেরিয়া আবিষ্কার করেন অপশন এ, অ্যান্টনি ভ্যান লুইনহক, তিনি ব্যাকটেরিয়া আবিষ্কার করেন। নেক্সট 21, স্কারভি কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? খুবই ইজি প্রশ্ন, এটা তোমরা প্রত্যেকেই পারবে এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রায় প্রত্যেকটা পরীক্ষাতে এসে থাকে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগটা হয়ে থাকে এবং এর রাসায়নিক নাম সেটা কি? অ্যাসকর্বিক অ্যাসিড। ওকে, নেক্সট 22 নম্বর প্রশ্ন, আমরা ইকোনমিক্স এর মধ্যে ঢুকলাম। দেখো, আমদানির উপর কর নিচের কোনটির উদাহরণ? আমদানির উপর নিচের যে করটা চাপানো হয় সেটি কিসের উদাহরণ নিচের? তো 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ট্রেড ব্যারিয়ার, সেটা হলো ট্রেড ব্যারিয়ার। নেক্সট 23 নম্বর প্রশ্ন, কেলকার কমিটি কি সম্পর্কিত? নিচের কোনটির সাথে সম্পর্কিত ছিল কেলকার কমিটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কর সংস্কার। ঠিক আছে, কর সংস্কারের সাথে কেলকার কমিটি যুক্ত ছিল। 24 নম্বর প্রশ্ন দেখো, 1993 সালে গঠিত ডিসইনভেস্টমেন্ট কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? 1993 সালে ডিসইনভেস্টমেন্ট কমিশনের প্রথম চেয়ারম্যান ছিলেন অপশন এ, জিভি রামকৃষ্ণ। নেক্সট 25 নম্বর প্রশ্ন দেখো, লোসুং উৎসব কোন রাজ্যের সাথে সম্পর্কিত? লোসুং এই উৎসবটি নিচের কোন রাজ্যের সাথে সম্পর্কিত? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, এ এবং বি, অর্থাৎ সিকিম এবং মিজোরাম এই দুটো রাজ্যতেই আমরা লোসুং এই উৎসবটি দেখতে পেয়ে থাকি। 26 দেখো, নিম্নলিখিত জুটিগুলির মধ্যে কারা সম্প্রতি ইউনেক্স সানরাইজ ইন্ডিয়া ওপেন জয়ী ভারতের প্রথম পুরুষ দল হয়ে উঠেছে? কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে ঢুকে পড়লাম, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সাত্বিক সাইরাজ রেঙ্কি রেড্ডি এবং চিরাগ শেট্টি এই দুজন কিন্তু ভারতের প্রথম পুরুষ দল হয়ে উঠেছে ইউনেক্স সানরাইজ ইন্ডিয়া ওপেন জয়ী। 27 নম্বর প্রশ্ন, সম্প্রতি বিখ্যাত নৃত্যশিল্পী পণ্ডিত বিরজু মহারাজ মারা গেলেন, তিনি নিচের কোন নৃত্যের সাথে যুক্ত ছিলেন?
গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটি এবছরের এনটিপিসির সিবিটি 2 জন্য এবং আপকামিং যে কোনো এক্সামের জন্য। তো সম্প্রতি বিরজু মহারাজ মারা গেছেন, তিনি কোন নৃত্যের সাথে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি কত্থক। এবং কত্থক নৃত্যটি কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? সেটা হলো উত্তরপ্রদেশ। ওকে, নেক্সট 28, প্রতি বছর কোন দিনটিতে ভারতীয় সেনা দিবস অথবা ন্যাশনাল আর্মি ডে পালিত হয়ে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি 15ই জানুয়ারি। 19 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি কাকে ইন্ডিয়ান কাউন্সিল অফ হিস্টোরিক্যাল রিসার্চ বা ICHR এর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত করা হলো? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি রাঘবেন্দ্র তানবার। এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, প্রশ্ন নাম্বার 30, এটা ভিভিআই করে রাখো, স্টার মার্ক, এই বছরের কিন্তু পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। সম্প্রতি কে মার্কিন মুদ্রায় স্থান পাওয়া প্রথম কৃষ্ণাঙ্গ মহিলা হলেন? সম্প্রতি কে মার্কিন মুদ্রায় স্থান পাওয়া প্রথম কৃষ্ণাঙ্গ মহিলা হলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি মায়া অ্যাঞ্জেলো। মায়া অ্যাঞ্জেলো প্রথম কৃষ্ণাঙ্গ মহিলা যেখানে আমেরিকা যুক্তরাষ্ট্রের মুদ্রায় তার প্রতীকী স্থান পেয়েছে। ওকে, তো ক্লাসটা শেষ করার আগে আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য। তোমরা জানো আমরা শেষে কিন্তু ক্লাসটা শেষ করার সময় কিছু গুরুত্বপূর্ণ কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স করলাম। তো এইরকম কারেন্ট অ্যাফেয়ার্স পেতে কিন্তু আমাদের গাইডেন্স গ্রুপের পক্ষ থেকে পাবলিশ করা 2021 সালের সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে কিন্তু একটা ইবুক লঞ্চ করা হয়েছে, যেখানে তোমরা সম্পূর্ণ 12 মাসের সম্পূর্ণ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, 2500 এমসিকিউ পাবে প্র্যাকটিসের জন্য, এবং একদম আপ টু ডেট কারেন্ট অ্যাফেয়ার্স। 95% তোমরা নাম্বার কিন্তু এখান থেকে হুবহু কমন পাবে কারেন্ট অ্যাফেয়ার্স সেকশন থেকে, এবং আপকামিং এনটিপিসি, গ্রুপ ডি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং অন্যান্য সকল পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তো ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে পারচেজ করে নাও। অলরেডি অনেক সংখ্যক স্টুডেন্ট কিন্তু পারচেজ করে তারা তাদের প্রস্তুতি কিন্তু শুরু করে দিয়েছে। ওকে, তো আজকের ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে, এবং বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা কিন্তু প্রেস করে রাখো, এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও বিভিন্ন ক্লাসের গুরুত্বপূর্ণ আপডেট এবং এই সমস্ত ক্লাসের পিডিএফ গুলো পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করলাম। থ্যাংক ইউ।